আসসালামু আলাইকুম। আবারও হাজির হলাম আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাতে একটি এসি বিল পাওয়ার সাপ্লাই আছে। এই পাওয়ার সাপ্লাইটি একটি ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে এই পাওয়ার সাপ্লাইগুলো মূলত কিছু ব্র্যান্ডের ক্ষেত্রে ব্যবহার করা হয়, নরমালি কোনো ব্যবহার করা হয় না। তো আমাদের এই পাওয়ার সাপ্লাইটি মূলত হলো লেনোভোতে ব্যবহার করা হয়েছে, লেনোভো টাওয়ার পিসিতে, এবং এটি হলো 14 পিন পাওয়ার সাপ্লাই। তো এই পাওয়ার সাপ্লাইটির মূল সমস্যা কি আমরা সেটা আগে দেখব। আর তা দেখার আগে আমরা ক্যাচিং পাওয়ার সাপ্লাইটি খুলে নিব, কারণ অনেক সময় দেখা গেছে পাওয়ার দিলে ফিজিক্যালি পুরো থাকলে সেক্ষেত্রে ফায়ার করে। আমরা সেই কাজটি করব না, যেহেতু আমাদের কাছে সার্ভিসের জন্য আসে। আমরা নর্মালি খুলে দেখব সহজের জন্য, যাতে কোনো রকমের কোনো ক্ষতির মুখে না পড়ে। দেখুন আমাদের পাওয়ার আইসি কিন্তু এখানে কোনো পুরা দেখা যাচ্ছে না। আমাদের এখানে যে রেজিস্ট্যান্স আছে সেটাও কোনো ফিজিক্যাল ড্যামেজ নেই। আমরা ভালো করে দেখে নিলাম আমাদের সার্কিট বোর্ডের উল্টা সাইডে যে জায়গাগুলোতে আরও অন্যান্য পার্টস আছে সেগুলোতে কোনো ফিজিক্যাল ড্যামেজ আছে কিনা, অনেক সময় রেজিস্ট্যান্স ক্যাপাসিটার পড়ে থাকে, সেগুলোও দেখে নিলাম। তো আসলে সেই জায়গাটিও আমরা কোনো কিছু খারাপ পাইনি। আমরা উপরে প্লাস্টিকটা সরিয়ে নিব আরও সহজ করে দেখার জন্য, যে ভালোভাবে বোঝার জন্য। তো আমরা এখানে আসলে কোনো কিছুই খারাপ পাইনি। তো চলুন আমরা একবার পাওয়ার দিব, এরপরে আমরা ভোল্টেজগুলো মাপবো যে কোথায় কোথায় ভোল্টেজ গেছে। তো আমরা সিরিজে পাওয়ার দিয়ে নিলাম। আমরা এখন মিটার দিয়ে ডিসি ভোল্টে দিয়ে নিয়েছি। আমরা এখন সরাসরি ফিল্টার ক্যাপাসিটির ভোল্টেজ মাপবো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফিল্টার ক্যাপাসিটির 300 ভোল্ট আছে। তো এরপর আমাদের আইসিতে কোনো ভোল্টেজ ইন হয়নি, কিন্তু আমাদের ফিল্টার ক্যাপাসিটির ভোল্টেজ ছিল বা এখনও আছে। এই দেখুন, এই যে ভোল্টেজ ফুললি আছে, কিন্তু আমাদের আইসিতে ইন হচ্ছে না। তার অর্থ আমাদের এখানে যে রেজিস্ট্যান্স আছে সাপ্লাইয়ের, সেই রেজিস্ট্যান্সটি কাটা আছে। এখন এই রেজিস্ট্যান্স কেন কাটা হয় সেটাই আমরা এখন বের করব মিটার দিয়ে মেপে। কারণ হচ্ছে অবশ্যই ভোল্টেজ না ইন হওয়ার পিছনে কারণ আছে, যে হয় আইসি শর্ট হতে পারে। তো চলুন আমরা মেপে নিই। আমরা ওমসে দিয়েছি। দেখুন আমরা নেগেটিভ নিয়ে নিব ফিল্টার ক্যাপাসিটার থেকে। এরপরে আমাদের পজিটিভ যে পিন আছে, ওই দেখুন আইসির পজিটিভ পিনে ধরার সাথে সাথে আমাদের মিটারে কী বলছে, শর্ট বলছে। দেখুন, তার অর্থ আমাদের এই যে এই পাওয়ারের যে আইসিটি আছে এটি খারাপ মূলত। তো এখন এই আইসি ফিজিক্যাল ড্যামেজ না হলেও কিন্তু শর্ট হয়, মিটারে মাপলে পাওয়া যায়। তবে এর আগে আমরা একটা ভিডিও দেখিয়েছিলাম যে আইসি অনেক সময় শর্ট দেখালেও খুললে পরে দেখা যাচ্ছে আইসি শর্ট না, সেই ক্ষেত্রে ছিল আমাদের ফ্যাট খারাপ। কিন্তু এইটার ক্ষেত্রে আমরা আর কিছু দেখছি না, সরাসরি আমাদের আইসি খারাপ দেখাচ্ছে। তারপরেও আমরা আইসিটি খুলবো, দেখব। তো ইনশাল্লাহ হয়ে যাবে আশা করি আইসি খোলার পরে। আর আইসিগুলো খোলার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে। তো চলুন আমরা সম্পূর্ণ খুলে এরপরেই দেখি। এই হলো আমাদের রেজিস্ট্যান্সটি খোলা হয়ে গেল। আমরা এখন রেজিস্ট্যান্সটি দেখতে পাচ্ছি যে এটি হলো একটি ফিজিক্যাল ড্যামেজ রেজিস্ট্যান্স। আর রেজিস্ট্যান্স যেহেতু আমাদের এইভাবে খারাপ হয়ে গেছে, তার অর্থ আমাদের আইসিটি কনফার্মই খারাপ আছে। তো এইখানে আশাবাদী আমরা ইনশাল্লাহ যে এই আইসি এবং রেজিস্ট্যান্স লাগালে হয়ে যাবে। তারপর এই জিনিসগুলো খুলে একটু দেখে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা TNY আইসি ব্যবহার করা হয়েছে। আমরা এখন নতুন একটি আইসি পাশাপাশি নতুন একটি রেজিস্ট্যান্স লাগাবো, এরপরে আমরা পাওয়ার দিব। আর অবশ্যই আরও অন্যান্য প্রসেস তো আছেই, সেগুলো আপনারা ফলো করবেন। আর আমাদের এই ভিডিওটি আপনারা যারা এখন পর্যন্ত দেখেছেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটন চাপ দিয়ে রাখবেন। আর যারা নাকি আমাদের এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন, তারা আমাদের এই ভিডিওটি লাইক করবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো বাটন দিয়ে রাখবেন। তো চলুন আমরা রেজিস্ট্যান্সটি লাগাই নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা নতুন একটি রেজিস্ট্যান্স লাগাইছি এবং পাশাপাশি নতুন একটি আইসি আমরা ব্যবহার করতেছি। তো আমাদের সঙ্গে থাকুন, ফুল ভিডিও দেখুন। যেই কোনো মতামতের জন্য অবশ্যই আমাদের কমেন্টস করেন, আপনাদের যে কোনো মতামত দিতে পারেন। আর আমাদের এই বিষয়গুলো আরও বিস্তারিত জানতে হলে আমাদের আরও অনেক ভিডিও আছে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আই বাটনেও দেওয়া আছে। আপনারা সেগুলোও দেখে নিতে পারেন, বিস্তারিত কাজ কিভাবে করতে হয়, কিভাবে নির্ণয় করতে হয়, এই নিয়ে আমাদের অনেক ভিডিও। তো আমাদের মূলত আইসিটি লাগানো হয়ে গেল। এখন আমাদের কাজ হলো কি ওয়াশ করা। ওয়াশ করার পরেই বাকিটি লাইন দিব ইনশাল্লাহ। তো চলুন ওয়াক টেন দিয়ে আমরা পরিষ্কার করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা। তো
পরিষ্কার তো হয়ে গেল। তো রেজিস্ট্যান্সের পাগুলো তো বড়, সেগুলো কাটবে কে? একটু ধৈর্য ধরুন, আমিই কাটবো, অন্য কেউ কাটবে না। রুকো যারা সাবার কারো ইয়ার। তো রেজিস্ট্যান্সে আমরা লেগগুলো কেটে নিব। অবশ্যই এখন পাওয়ার দিব না, রেজিস্ট্যান্সে কেটেই তারপরে পাওয়ার দিব। তো এই হলো আমাদের রেজিস্ট্যান্সের লেগগুলো কাটা হয়ে গেল। আর আমরা এখন সিরিজে পাওয়ার দিব। আর সিরিজে পাওয়ার দিয়ে আমরা যেই কাজটি করব সেটি অবশ্যই হলো যে আমাদের সুইচিং ভোল্টেজগুলো দেখব আমরা। তো পাওয়ার দেওয়া হলো, আমরা চলে যাব এখন পাওয়ার সাপ্লাই সুইচিং ভোল্টেজে। আর সুইচ ভোল্টেজগুলো মাপতে হলে একটা গ্রাউন্ড নিতে হবে। পাশাপাশি এই হলো আমাদের সুইচিং পিন। দেখুন আমাদের সুইচিং পিন চলে আসে, সুইচিং পিনে ভোল্ট আছে 5 ভোল্ট। এখন আমরা ডাইরেক্টলি নর্মালি শর্ট করব টুইজার দিয়ে। এই হলো আমাদের পাওয়ার সাপ্লাইটি রান। ওই দেখুন পাওয়ার সাপ্লাইয়ের ফ্যানটি ঘুরছে। আমাদের পাওয়ার সাপ্লাইটি কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের যে কাজগুলো এখানে দেখতে পেলেন সেটা হলো যে আমাদের একটি আইসি এবং একটি রেজিস্ট্যান্স খারাপ পেয়েছি আমরা, এবং এই দুটি লাগানোর সাথে সাথে আমাদের কাজটি হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।